ফ্রেন্ডস, পম্পাস ইজি রেসিপিতে তোমাদের সবাইকে ওয়েলকাম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা মাছের রেসিপি নিয়ে তোমাদের কাছে আবারও চলে এসেছি। এখানে নিয়ে নিয়েছি আমি বড় ফ্যাসা মাছ কিংবা বড় চক্ষু মাছ, যে যেটাই বলে থাকো, সেই মাছ এখানে নিয়ে নিয়েছি 10 পিস। এটা একদম ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এবার এখানে আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো, আর পরিমাণ মতন লবণ। হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে আমি মাছগুলো ভালো করে মেখে নিচ্ছি। মাছগুলো আমি ভালো করে মেখে নিলাম। মেখে মাছগুলো আমি 10-15 মিনিট রেখে দেব, তাহলে মাছের ভেতরে ভালো মতন লবণ আর হলুদটা ঢুকে যাবে আর খেতেও টেস্ট হবে। বড় চক্ষু মাছ কিংবা ফ্যাসা মাছ রান্না করার জন্য আমি বসিয়ে দিলাম একটা ননস্টিকের কড়াই। কড়াইয়ের জলটা একটু শুকিয়ে গেলে এখানে দিয়ে দেব আমি পরিমাণ মতন সর্ষের তেল। কড়াইয়ের জল শুকিয়ে গেছে, দিয়ে দিচ্ছি এখানে আমি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা বেশ গরম হয়ে গেছে। এবার এখানে আমি এক পিস করে মাছ দিয়ে দেব। হালকা করে মাছগুলো আমি ভেজে নেব, বেশি কড়া ভাজবো না। এই মাছগুলো আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। এই একই রকমভাবে আমি সবগুলো মাছ ভেজে তুলে নেব। মাছগুলো একটু হালকাভাবে আমি উল্টে নিচ্ছি। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এটা আমি একটা একটা করে তুলে নিচ্ছি। এই রকমভাবেই আমি সবগুলো মাছ ভেজে তোমাদের সাথে পরে দেখাচ্ছি। এই ফ্যাসা মাছ রান্না করতে যা যা উপকরণ লাগবে চলো তোমাদের সাথে সেটা শেয়ার করে নিই। এখানে নিয়ে নিয়েছি লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা বাটা। খুব সাধারণভাবেই মাছটা রান্না করা যায়, তবে খেতে ভীষণ টেস্টি। এখানে নিয়ে নিচ্ছি আমি পরিমাণ মতন কাঁচা লঙ্কা বাটা, নিয়ে নিচ্ছি আমি পরিমাণ মতন লবণ, আর নিয়ে নিচ্ছি হলুদের গুঁড়ো। এগুলো আমি জল দিয়ে কিছুক্ষণ টাইম ভিজিয়ে রাখবো। খুব সাধারণ রেসিপি এটা একটা। দেখো কিছুই লাগলো না, শুধু লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লবণ দিয়েই মাছটা রান্না করা যাবে। আবার খেতেও দারুণ সুস্বাদু হবে। এটা আমি আর কিছুক্ষণ টাইম জলে ভিজিয়ে রাখছি।
তাহলে বাটা মশলার স্বাদ আসবে। সবগুলো মাছ আমি একই রকমভাবে ভেজে তুলে নিলাম। এই ভেজে রাখা এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরের গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি রেডি করে রাখা মশলা। ভালো করে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতন ঝোল। কাঁচা লঙ্কা বাটা দিয়ে রান্না বলে এটা বেশ কিছুক্ষণ টাইম মশলাটা কষিয়ে নিতে হবে, নইলে কাঁচা মশলার গন্ধ বের হবে, বিশেষ করে কাঁচা লঙ্কার গন্ধটা বের হবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোল। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন ঝোল। ঝোল ফুটে উঠলেই এখানে দিয়ে দেব আমি ভেজে রাখা মাছগুলো। মাছের ঝোল ফুটে উঠেছে, এবার এখানে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে আমি কিছুক্ষণ টাইম ফুটিয়ে নেব। আর নামানোর আগে এখানে দিয়ে দিতে পারো তোমরা ধনেপাতা। আমি আজকে এখানে ধনেপাতাটা দিচ্ছি না, তোমরা চাইলে এখানে ধনেপাতাটা ইউজ করতে পারো। খুব সহজে খুব তাড়াতাড়ি একটা রেসিপি, এটা ঝটপট রান্না করা হয়ে যায়। তোমরা বাড়িতে চাইলে এটা ট্রাই করতে পারো। আর বন্ধুরা, তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে তোমরা অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর এতক্ষণ আমার এই ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আর নেক্সট দিন আমি আবার একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। আজকে এই পর্যন্তই।